नमस्कार बंधुरा, वैदिक स्पिरिचुअल हिलिंग चैनल पक्ष स्वागत। सम्पूर्ण आध्यात्मिक, धार्मिक एवं ज्योतिषशास्त्र सम्बन्धी वीडियो देखार जन्नो चैनल सबस्क्राइब करो। आगामी 24 जानुआरी 2020 शुक्रवार अत्यंत गुरुत्वपूर्ण एक दिन, और ये विशेष दिन हलो मौनी अमावस्या तिथि। ये विशेष दिन पितृदोष थेके मुक्ति पेते अवश्य ये विशेष व्यवस्था करूँ। हाँ बंधु, आज ये वीडियोते आपनादेर संगे से विशेष गुरुत्वपूर्ण विषय उपाय बा टोटका निये आपनादेर संगे आलोचना करब। जन्मकुंडलीते पितृदोष एकटी अत्यंत गुरुत्वपूर्ण विषय जा आपनाके अत्यंत समस्यार मध्ये फेले दिते पारे। ज्योतिषी परिभाषाय एर नाम पितृदोष बा प्रेतबाधा, जा सोजा अर्थ पिता बा पूर्वजेर असमाप्त काज बा अशुभ काजेर दुष्प्रभाव, जे जातकेर निरंतर असफलता, विघ्न एवं समस्या देय। यदि आपनार जन्मकुंडलीते सूर्य, चंद्र, लग्न बा लग्नेशेर उपर राहु केतु बा शनिर युक्ति अथवा दृष्टिर प्रभाव थाके, अथवा लग्नेश बा अष्टमेशेर स्थान परिवर्तन किंबा पंचमेश ओ अष्टमेशेर स्थान परिवर्तन जोग, सूर्य यदि पंचमे तुलाराशिते थाके एवं तार संगे यदि अशुभ ग्रहे प्रभाव थाके ताहले एई दोष तैरी हय। आर एदिने स्नान एवं दानेर अत्यंत गुरुत्व रयेछे, विशेषत एई मौनी अमावस्या तिथिते। आर सेई साथे यदि आपनी एई पितृदोष थेके मुक्ति पेते चान ताहले अवश्यई एई उपायगुली करुन। आर पितृगणेर आशीर्वाद पेते एई विशेष उपायगुली मौनी अमावस्याते करा अत्यंत जरूरी। हिंदू शास्त्र अनुसारे मौनी अमावस्यार गुरुत्व अत्यंत अधिक बोले विवेचना करा हय। आपनी जदि आपनार जन्मकुंडलीते थाका पितृदोष थेके मुक्ति पेते चान एवं दीर्घदिन जदि आपनी सेई विशेष समस्यार मध्ये भुगते थाकेन, ताहले एई विशेष दिने किछु प्रतिकार अवश्यई करा उचित, आर जा करले चिरदिनेर जन्य एई दोष थेके आपनी मुक्ति पाबेन। आगामी 2020 सालेर 24 जानुआरि मौनी अमावस्या तिथि, सुतरां ए विशेष दिने पितृदोष थेके मुक्ति पेते आमी विशेष कयेकटी उपायेर कथा आपनादेर बोलबो। प्रथम जे उपायेर कथा बोलबो, ए विशेष दिने आपनी पितृदोष थेके मुक्ति पावार जन्य एकटी पात्रे जल, लाल फूल, गुड़ एवं कालो तिल, ए विशेष वस्तुगुली निन। आर सेई पात्रटी जदि तामार पात्र हय अत्यंत शुभ फल पाबेन। एगुली निये आपनी सूर्यदेवेर उद्देश्ये जल उत्सर्ग करुन एवं ठीक तारपरेई आपनी दक्षिण दिके मुख करे पूर्वपुरुषेर उद्देश्ये आपनी जल अर्पण करबेन एवं प्रार्थना करबेन जे हे पूर्वपुरुष, ए पितृदोष थेके आमाके मुक्ति दाओ, एई बोले प्रार्थना करुन। आर ओम सर्वेभ्यो पितृभ्यो नमो नमः, ओम सर्वेभ्यो पितृभ्यो नमो नमः, ओम सर्वेभ्यो पितृभ्यो नमो नमः, एई विशेष मंत्र 3 बार जप करुन। सूर्य मंत्र जप करते भूलबेन ना, ओम सूर्याय नमो, ओम सूर्याय नमो, 21 बार एई सूर्यदेवेर उद्देश्ये मंत्र जप करबेन एवं तार उद्देश्ये जल अर्पण करबेन। द्वितीय जे विषयेर कथा बोलबो ता अवश्यई गुरुत्वपूर्ण। এই বিশেষ দিন হলো মৌন থাকার দিন, তাই এটি মৌনী অমাবস্যা। তাই অবশ্যই এই বিশেষ দিনে নীরব থেকে অবশ্যই উপবাস করুন। এই বিশেষ দিনে ক্ষীর ভোগ নিবেদন করলে অত্যন্ত শুভ ফল পাবেন। ক্ষীর ছাড়া অন্যান্য খাবারও আপনি এই বিশেষ দিনে তৈরি করুন এবং তা কোনো গরু বা কুকুরকে আপনি খেতে দিন। আর এই বিশেষ উপায়ে আপনি আপনার জন্মকুণ্ডলী থেকে পিতৃদোষকে চিরতরে বিদায় জানাতে পারবেন। মৌনী অমাবস্যার দিন যদি আপনি অশ্বত্থ গাছের গোড়াতে ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন, তাহলে আপনার জন্মকুণ্ডলীতে থাকা পিতৃদোষ ধীরে ধীরে মুক্ত হবে। এবং এদিন অবশ্যই ভগবান বিষ্ণুর বিশেষ মন্ত্র ওং নমঃ ভগবতে বাসুদেবায়, এই বিশেষ মন্ত্র জপ করবেন, কারণ এদিন ভগবান বিষ্ণু এই অশ্বত্থ গাছে অবস্থান করেন।
এই বিশেষ দিনে অশ্বত্থ গাছের গোড়াতে কুশাসনে বসুন এবং অবশ্যই আপনার গুরুমন্ত্র জপ করুন, এক মালা, তিন মালা, পাঁচ মালা, যেটা আপনার সম্ভব। আর এই মন্ত্র জপেই আপনার পিতৃদোষের মুক্তি ঘটবে। মৌনী অমাবস্যার দিন আপনি কাঁচা দুধ একটি তামার পাত্রে নিন এবং তার সঙ্গে কালো তিল বীজ নিয়ে নিন। আর এই কাঁচা দুধ এবং তিল কোনো বটবৃক্ষের গড়ায় আপনি এটি নিবেদন করুন। আর এমনটা করলেই আপনার পিতৃদোষ থেকে আপনি মুক্তি পাবেন, কারণ এই বটবৃক্ষে আমাদের পিতৃপুরুষের অবস্থান বলে মনে করা হয়, শাস্ত্রে সেই কথাই বলছে। এই দিন পিতৃদোষ থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি আপনার পূর্বপুরুষের নাম এবং গোত্র অবশ্যই মুখে উচ্চারণ করে ভগবান বিষ্ণুর নাম জপ করুন এবং অবশ্যই উৎসর্গ করুন। এরপর অশ্বত্থ গাছের গোড়াতে আপনি 108 বার প্রদক্ষিণ করুন। সাদা রঙের কোনো মিষ্টি আপনি এই অশ্বত্থ গাছের গোড়াতে অর্পণ করুন। আর এমন প্রতিকার করলে আপনি অবশ্যই শুভ ফল পাবেন। মৌনী অমাবস্যা তিথিতে যদি আপনি কোনো পবিত্র নদীতে কালো তিল রেখে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করেন, তাহলে আপনি অত্যন্ত শুভ ফল পাবেন। আপনার জন্মকুণ্ডলিতে থাকা পিতৃদোষ থেকে আপনি মুক্তি পাবেন। এই বিশেষ দিনে অবশ্যই একজন ব্রাহ্মণকে আপনি খাওয়ান। একজন ব্রাহ্মণকে আপনি শ্রদ্ধার সাথে নিমন্ত্রণ করে তাকে খাওয়ালে, অন্ন দিলে আপনি অত্যন্ত শুভ ফল পাবেন। সেই সাথে পোশাক এবং দক্ষিণা দিতে ভুলবেন না। আর এমনটা করলে পিতৃদোষ থেকে আপনি সহজেই মুক্তি পাবেন। মৌনী অমাবস্যার দিনে যদি কোনো দরিদ্র ব্যক্তি বা ব্রাহ্মণকে তিলের তৈরি কোনো প্রসাদ দেন, তাহলে অত্যন্ত শুভ ফল পাবেন। সেই সাথে 7 রকমের শস্য যদি আপনি প্রদান করেন বা দান করেন, তাহলে অত্যন্ত শুভ ফল পাবেন এবং ধীরে ধীরে আপনার জন্মকুণ্ডলিতে থাকা পিতৃদোষ থেকে আপনি মুক্তি পাবেন। তো বন্ধুরা, এইরকমই ছোটো ছোটো উপায় যদি করতে পারেন এই বিশেষ শুভ তিথিতে, অর্থাৎ মৌনী অমাবস্যার তিথিতে, তাহলে আপনাদের জীবন থেকে সমস্ত ধরনের বাধা বিঘ্ন থেকে আপনি মুক্তি পাবেন। আর যে বাধা বিঘ্ন দীর্ঘদিন ধরে আপনার জীবনে অভিশাপ হিসাবে ছিল, আপনার জন্মকুণ্ডলিতে থাকা এই পিতৃদোষের ফলে আপনি কোনো কাজে সফলতা পাচ্ছিলেন না, সেই পিতৃদোষ থেকে মুক্তি ঘটলে আপনি সমস্ত কাজে সফলতা পাবেন এবং আপনার আর্থিক উন্নতি ঘটবে, পারিবারিক জীবনে সুখ ও শান্তি বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, এমনই গুরুত্বপূর্ণ ভিডিও অবশ্যই আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, কারণ কোন ভিডিও কার জীবনে শুভ ফল আনতে পারে আমরা কেউই জানি না। তাই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সঙ্গে বেল বাটনটি প্রেস করবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।